চলে গেলেন দেশের জনপ্রিয় ব্যান্ড সঙ্গীত তারকা শাফিন আহমেদ যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় একটি হাসপাতালে মারা গেছেন তিনি চিকিৎসকরা জানান হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে শাফিন আহমেদের বয়স হয়েছিল তেষট্টি বছর গত বিশ জুলাই ভার্জিনিয়ায় একটি কনসার্টে অংশ নিতে যান তিনি সেখানে অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে ভর্তি করা হয় তার হাত ধরেই গড়ে উঠেছিল জনপ্রিয় ব্যান্ড দল মাইলস স্ত্রী ও তিন সন্তান রেখে গেছেন তিনি পাল্টন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়